নমস্কার, নিউজ 18 বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। প্রত্যেকদিন টপ অফ দ্য নিউজে 4টে বাছাই করা খবর আপনাদের সামনে তুলে ধরে থাকি। আর আজকে আমাদের ফোকাস নাম্বার 1-এ যে খবর রয়েছে, নরেন্দ্রপুরের আগুন নিয়ন্ত্রণের পরেও বাড়ছে আশঙ্কা। হদিশ নেই ডিউটিতে থাকা বেশ কয়েকজনের। বাইরে উৎকণ্ঠায় পরিবার। ধসে পড়া শেডে সরিয়ে উদ্ধার কাজ পুলিশ দমকলের। ঝলসে মৃত অন্তত 8, এখনো নিখোঁজ অনেকেই। চলছে কুলিং প্রসেস শেষ হলে ফরেন্সিক পরীক্ষা। ঘটনাস্থল পরিদর্শনে দমকল মন্ত্রী সুজিত বসু। ফোকাস নাম্বার 2, নিরামিষ নয় বন্দে ভারত স্লিপারে মিলবে আমিষ। ভোটের মুখে চাপে পড়ে মেনু বদলের উদ্যোগ। আমিষবাদে জোর বিতর্ক। বাঙালি খাদ্যাভ্যাসে আঘাতের অভিযোগ তৃণমূলের। রেলমন্ত্রীকে ফোন সুকান্তর। মেনু বদলের আশ্বাস অশ্বিনী বৈষ্ণব। দাবি বিজেপি সাংসদের, কটাক্ষ তৃণমূলের। ফোকাস নাম্বার 3, পূর্ব আমেরিকা জুড়ে তুষারঝড়। আমেরিকার নিউ মেক্সিকো থেকে ইংল্যান্ড পর্যন্ত প্রবল তুষারঝড়। 16টি জায়গায় জরুরি অবস্থা জারি। এখনো পর্যন্ত 17 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বহু জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। 12,000-এর বেশি উড়ান বাতিল। ফোকাস নাম্বার 4, যুব ভারতীতে মেসিকে ঘিরে বিশৃঙ্খলার 63 দিন পর যুব ভারতীতে ফিরছে ম্যাচ। প্রকাশ্যে এলো ISL এর সূচি। 14 ফেব্রুয়ারি ISL এর উদ্বোধনী ম্যাচ যুব ভারতীতে। সেখানে মুখোমুখি মোহনবাগান কেরালা ব্লাস্টার্স। গ্রুপ পর্বের 15টা ম্যাচ রয়েছে যুব ভারতীতে। অবশ্যই আজকে ফোকাস নাম্বার 1-এর দিকে আমাদের যে খবর রয়েছে, গোডাউনের আগুনে ঝলসে মৃত কত। হ্যাঁ, 1.5 দিন অতিক্রান্ত। 1.5 দিন পরও কিন্তু অধরা রয়েছে সঠিক সংখ্যা। নরেন্দ্রপুরের নাজিরাবাদে বিপর্যয়ে শিউরে ওঠা পরিণতি। আটকে পড়ে রয়েছেন বহু মানুষ। এখনো এমনটাই অনুমান করা হচ্ছে। আটকে পড়ে যারা ছিলেন তারা বারবার ফোন করেছিলেন বাঁচার আরতি এবং দেওয়াল ভাঙার চেষ্টা, সবই কিন্তু ধীরে ধীরে সার হয়ে গেল। ঝলসে মৃত অন্তত পক্ষে এখনো পর্যন্ত যা পাওয়া যাচ্ছে খবর, 8 জন মারা গিয়েছেন অনুমান, এমনটাই পুলিশের। এখনো নিখোঁজ রয়েছেন কিন্তু অনেকেই। নরেন্দ্রপুর বিপর্যয়ে আরও আশঙ্কা করা হচ্ছে। এখনো হদিশ নেই নাইট ডিউটিতে থাকা বেশ কয়েকজনের। শুধু নরেন্দ্রপুর থানাতেই 8 জনের মিসিং ডায়েরি করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে 1.5 দিন পরেও কিন্তু উৎকণ্ঠার অপেক্ষায় নিখোঁজদের পরিজনরা। বিভিন্ন হাসপাতালে ভর্তি আরও 5 জন, এমনটাই দাবি করছে পুলিশ। যোগাযোগ পরিবারের সঙ্গে করা হচ্ছে। 1.5 দিন পার। নরেন্দ্রপুরে ভস্মীভূত গোডাউনে এখনও কিন্তু পকেট ফায়ার রয়েছে। সরু গলি, স্বাভাবিকভাবেই মজুদ দাহ্যেই বেড়েছে এই বিপদ, এমনটাই মনে করা হচ্ছে। কুলিং ডাউন প্রসেস শুরু হলেও কিন্তু শেড ধসা ডেকোরেটরসের গুদামে ঢুকতে পদে পদে সমস্যা হয়েছে। কাদের না, দমকল কর্মীদের। ধ্বংসস্তূপ সরিয়ে তল্লাশিতেও হিমশিম দমকল পুলিশ। নরেন্দ্রপুরে পরপর গোডাউনে কিভাবে আগুন, এই প্রশ্নই কিন্তু উঠছে। তদন্ত শুরু করেও পদে পদে সমস্যায় পড়তে হচ্ছে পুলিশ এবং দমকল কর্মীদের। এখনো শেষই হয়নি কুলিং ডাউন, এমনটাই বলা হচ্ছে। প্রসেস শেষ হলে তবেই ঘটনাস্থলে ফরেন্সিক টিম পৌঁছবে। নমুনা সংগ্রহের পরেই সঠিক কারণ কিন্তু জানা যাবে। উদ্ধার হওয়া দেহ শনাক্তেও সমস্যা হচ্ছে। ঘটনাস্থল পরিদর্শনে পৌঁছে গিয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। কথা বলেছেন এলাকার মানুষদের সঙ্গে। ফোকাস নাম্বার 2-এর দিকে নজর রাখতেই হচ্ছে বন্দে ভারতে আমিষ বিতর্কের জের। চাপে পড়ে অবশেষে বন্দে ভারত স্লিপারে মিলতে চলেছে আমিষ। বন্দে ভারত স্লিপারে আমিষ খাবার না মেলায় গত কয়েকদিন ধরে তুমুল বিতর্ক চলছিল। বাঙালির খাদ্যাভ্যাসের আঘাতের অভিযোগ তৃণমূলের। রেলমন্ত্রীকে ফোন সুকান্ত মজুমদারের। এবং শুধু তাই নয়, মেনু বদলের আশ্বাস অশ্বিনী বৈষ্ণব। এমনটাই দাবি বিজেপি সাংসদের। সিদ্ধান্ত বদল নিয়ে কটাক্ষ এদিকে করেছে তৃণমূল। আজকে ফোকাস নাম্বার 3-এর দিকে যে খবর রয়েছে, পূর্ব আমেরিকা জুড়ে তুষারঝড়। আমেরিকার নিউ মেক্সিকো থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত প্রবল তুষারঝড়। নিউ ইয়র্ক, ম্যাসাচুসেটসে ভারী তুষারপাত। কোথাও কোথাও 1 ফুট পর্যন্ত বরফও জমে গিয়েছে। 16টি জায়গায় কিন্তু জরুরি অবস্থা জারি করা হয়েছে। এখনো পর্যন্ত 25 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বহু জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। প্রায় 8 লক্ষ মানুষ বিদ্যুৎহীন। খারাপ আবহাওয়ায় 12,500-এর বেশি উড়ান বাতিল করা হয়েছে। আর আজকে ফোকাস নাম্বার 4-এর দিকে খেলার খবর আপনাদের জানাবো। কারণ যুব ভারতীতে মেসিকে ঘিরে যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল 63 দিন আগে, সেই বিশৃঙ্খলা 63 দিন পর যুব ভারতীতে ফিরছে ম্যাচ। প্রকাশ এলো ISL এর সূচি। 14 ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন ISL এর উদ্বোধনী ম্যাচ যুব ভারতীতে হবে। সেখানেই মুখোমুখি মোহনবাগান কেরালা ব্লাস্টার্স। 16 ফেব্রুয়ারি ISL এর অভিযান শুরু ওয়েস্ট বেঙ্গলের। যুব ভারতীতে লাল হলুদের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড FC। 3রা মে ISL এর ডার্বি। যুব ভারতীতে মুখোমুখি ইস্ট বেঙ্গল আর মোহনবাগান। গ্রুপ পর্বের 15টা ম্যাচ রয়েছে এই যুব ভারতীতে। টপ অফ দ্য নিউজ আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাদের টপ অফ দ্য নিউজ অবশ্যই জানাবেন। কোন কোন খবর দেখতে চাইছেন, শুনতে চাইছেন, সেটাও আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব সেই খবর আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর অবশ্যই অন্যান্য খবরের জন্য চোখ রাখুন নিউজ 18 বাংলার পর্দায় আর নিউজ 18 বাংলার ডিজিটালে।